প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আসছে রমজানে আমরা অনেক ভাজাভুজি, তারপরে তেলে ভাজা, অনেকে অনেক কিছু রান্না করে থাকি ইফতারের সময়। কিন্তু এরকম যদি একটা ছোলা ভুনা ইফতারের সময় করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর ইফতারের সময় আমাদের অনেক আইটেম থাকলেও ছোলা ভুনার করা হয়, আর এটা খুব সহজেই কিভাবে করে নেওয়া যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ছোলা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে দেখা যাবে কি আগের দিন রাতে ছোলাটা ভিজিয়ে রাখলে খুব ভালো ফোলে আর ছোলাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি লবণ আর পানি দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিচ্ছি। ছোলাটাকে সিদ্ধ করার পরে আমি এই যে দেখতেই পাচ্ছেন পুরো পানিটা শুকিয়ে নিয়েছে। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে ছোলাটা। দেখতেই পাচ্ছেন একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলাটাকে ভুনা করার জন্য প্রথমেই তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আরও দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখানে আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে খেতে চাইলে এখানে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি কাঁচামরিচ কুচি নিয়েছি বেশ অনেকগুলোই। তারপর এখানে আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যখন এরকম নরম হয়ে আসবে পেঁয়াজটা, তখন এখানে আমি 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু রমজানে আমাদের খুবই অ্যাসিডিটির সমস্যা হয়, এ কারণে খুব অল্প মশলাই ছোলাটা ভুনা করা উচিত। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। আর এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিতে হবে, তা না হলে দেখা যাবে যে শুকনো গুঁড়া মশলাগুলো পুড়ে যাচ্ছে। পুড়ে গেলে তিতা হয়ে যাবে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো না পড়ে। আর এখানে আমি পরবর্তীতে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি। আমি আবারও বলে দিচ্ছি যে ঝালটা আপনারা যেভাবে খাবেন ঠিক সেভাবেই এখানে মরিচের গুঁড়া, কাঁচামরিচ ব্যবহার করবেন। আর এখানে আমি ছোলাটা যেই আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এটাকে মশলাটাকে আস্তে ধীরে ভেজে নিতে হবে। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। পানিটা দিলে কি হবে, মশলাটা খুব ভালোভাবে ছোলার সঙ্গে মিশে যাবে আর ভিতরেও চলে যাবে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে আর একটু লবণ এখানে ব্যবহার করেছিলাম। এবার আমি তেলটাকে একদম উপরে উঠে আসা না পর্যন্ত ছোলাটাকে হালকা হালকা ভাবে নেড়েচেড়ে ভুনা করে নিচ্ছি। আর এরকমভাবে ছোলা ভুনা করলে আপনাদের খেতে খুবই মজা হয়। আপনারা অবশ্যই আসছে রমজানে এরকমভাবে ছোলা ভুনা করে খাবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এবার আমি উপর দিয়ে কিছু গাজর কুচি আর কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।